হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। টপিকটি হচ্ছে যে আমাদের এই মহামারী পরিস্থিতিতে কিভাবে আমরা ঠান্ডা, কাশি, সর্দি বা সাধারণ ইনফ্লুয়েঞ্জার ট্রিটমেন্ট করব এবং কিভাবে আমরা নিজেদেরকে সুস্থ রাখব। এটি এই কারণেই এত গুরুত্বপূর্ণ যে আমরা সবসময় এখন যে পরিস্থিতি তার সঙ্গে কোভিড পরিস্থিতি এবং সাধারণ ইনফ্লুয়েঞ্জা, সর্দি, জ্বরের কিন্তু পার্থক্য করতে পারছি না। কারণ সমস্যা একই ধরনের। ঠান্ডা, কাশি, গলা ব্যথা, সর্দি। যেমন আমার সর্দি লেগেছে, 2 দিন হলো, ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করি। তো এই ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এবং এই যে মহামারী পরিস্থিতি, করোনা পরিস্থিতি, এর সঙ্গে কিন্তু আমাদের একদম গুলিয়ে ফেলা চলবে না। আমরা আমাদের হোমিওপ্যাথিতে এই একটি সুবিধা যে আমাদের এখানে কোনো রোগের নাম নিয়ে কিন্তু আমাদের বলতে হয় না। যে পরিস্থিতিতে যে সিমটম আসে সেই সিমটমে কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি, মেডিসিন নিতে পারি। সেই অনুযায়ী কিন্তু আমাদের ভালো ফলও আমরা পাই, উপকৃতও হয়। কথা সবসময় মাথায় রাখতে হবে যে সাধারণত ঠান্ডা, কাশি এইগুলো আমাদের যে রেসপিরেটরি সিস্টেম, এই সিস্টেমকে কিন্তু অ্যাটাক করে। আর আমরা যদি শ্বাস নিতে না পারি, প্রশ্বাস যদি আমরা না নিই, নিঃশ্বাস যদি আমরা না ছাড়তে পারি, সেটা কিন্তু অত্যন্ত সমস্যার একটি কারণ হয়ে দাঁড়াবে, আমাদের লাইফ থ্রেটনিংয়ের জায়গায় চলে যেতে পারে। সেই কারণে এটি কিন্তু একদমই অবহেলা করা উচিত নয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো নয়। সেজন্য আমাদের এই টপিকটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই টপিকটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পরিবার ও বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমি বলেছি যে টপিকটি অত্যন্ত গোলমেলে, কারণ আমরা এই মহামারী পরিস্থিতিতে মহামারীর মধ্যে আছি বলে সমস্ত রোগকেই কিন্তু আস্তে আস্তে উপেক্ষা করা শুরু করেছি। সে কারণে কিন্তু আমাদের ফলও ভুগতে হচ্ছে। আমি পূর্ববর্তী একটি ভিডিওতে বলেছি যে কিভাবে হার্টের সমস্যা আমাদের উপেক্ষা করার কারণে কিন্তু বেড়ে চলেছে এবং হার্ট অ্যাটাকের কারণে আমাদের কিন্তু অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বিয়োগ কিন্তু হয়ে যাচ্ছে। তো সেই ভিডিওটি আপনি অবশ্যই যদি দেখতে চান, উপরে আই বাটনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে থাকবে, দেখে নিতে পারেন। এক্ষেত্রে হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যা থেকে আপনার বন্ধু বিয়োগ বা আত্মীয় বিয়োগ থেকে আপনি কিন্তু রক্ষা পেতে পারেন। এবার আসি বর্তমান আজকের টপিকে। তো আমরা যখনই ঠান্ডা কাশির সমস্যায় ভুগি বা প্রথমেই যদি আমরা সিমটম ওয়াইজ ট্রিটমেন্টটা নিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের আর সমস্যা হওয়ার কথা নয়। যেমন গত পরশুদিন আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড হাঁচি হচ্ছিল, তার সাথে নাক দিয়ে জল পড়া, ব্যথা, মানে নাকে ব্যথা, নাক প্রচণ্ড লাল হয়ে যাওয়া, অত্যন্ত প্রচণ্ডতা ছিল আমার ঠান্ডার ক্ষেত্রে এবং চোখ মুখও অনেকটা লাল হয়েছিল। তো এক্ষেত্রে আপনারা অনেকেই জানেন, অনেকেই এর মধ্যে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকে প্র্যাকটিশনার আছেন, আমার থেকেও ভালো প্র্যাকটিশনার আছেন। তো এক্ষেত্রে বেলাডোনা সিমটম কিন্তু অনেকটাই চলে আসে। তো সেক্ষেত্রে আমি বেলাডোনা 3টি ডোজ গ্রহণ করেছি। আর গতকাল থেকে প্রচণ্ড সমস্যা হচ্ছিল আমার, কিন্তু নাক দিয়ে অঝরে জল পড়া এবং প্রচণ্ড হাঁচি বৃদ্ধি পেয়েছিল। সেক্ষেত্রে আমি আর্সেনিক 2টি ডোজ গতকাল গ্রহণ করেছি এবং আজ আমার এই গলা ধরা, মানে গলাটা একটু বসে যাওয়া ছাড়া অন্য কোনো সিমটম কিন্তু আর নেই। তো বুঝতেই পারছেন যে সিমটম ওয়াইজ হোমিওপ্যাথি ট্রিটমেন্টে কিভাবে আমরা উপকার পেতে পারি। এক্ষেত্রে না আছে আমার কোনো টেস্ট, না প্রয়োজন আছে আমার কোনো গুরুত্বপূর্ণ অন্যান্য পরীক্ষা দিই। তো
এক্ষেত্রে আমি কাউকে টেস্ট করাতে বা অন্য কিছু ক্ষেত্রে অনুৎসাহিত করতে চাই না, কিন্তু আমি ফ্যাক্ট যেটা সেটাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তো প্রথমেই বলি যে এই ঠান্ডা কাশির সিমটমে বাচ্চার হোক বা নিজের হোক, ফ্যামিলির কারো হোক, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না। জানবেন একটা কথা আছে হিন্দিতে, জো ডর গয়া সো মর গয়া। তো প্রথমে আপনি কিন্তু ভয় পাবেন না। ভয় না পেয়ে আপনি নিকটস্থ হোমিও প্র্যাকটিশনারের কাছে যান, তার পরামর্শ নিন। আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। বা আপনার বাচ্চা হোমিওপ্যাথি ছাড়া অন্যান্য প্যাথিতে কিন্তু আপনার খাজনা চেয়ে বাজনা বেশি একটা কথা আছে, সেটা কিন্তু হতে পারে। তো এক্ষেত্রে আমি কাউকে কোনো ব্যাপারে ডিসকারেজ করতে চাই না, আমি অনলি হোমিওপ্যাথির ব্যাপারটা বলতে চাই, হোমিও সিস্টেমকে এনকারেজ করতে চাই এবং মানুষকে হোমিওপ্যাথির ছত্রছায়ায় আসার জন্য আহ্বান জানাতে চাই। যাই হোক, তো বর্তমান পরিস্থিতিতে যে ক্লিনিক্যাল আমাদের ট্রায়াল বলা ভুল, যে ক্লিনিক্যাল প্র্যাকটিস আছে, তো সেই প্র্যাকটিসের মধ্যে গত বছর ছিল কিন্তু রাস্টক্স, আর্সেনিক, কিছু কিছু ক্ষেত্রে সালফার, এসব কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছিল। এই বছরেও যদি বেশি ব্যবহারের ক্ষেত্রে আমরা বলে থাকি, ক্লিনিক্যাল যে ব্যাপারটা রয়েছে সেখানে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি, মানে আমি যে অল্প বিস্তর যেটুকু প্র্যাকটিস করি বা অন্যান্য প্র্যাকটিশনারদের সাথেও আমার কথা হয়, আমাদের স্যারেরা আছেন, তো প্রথমেই আর্সেনিক, বেলেডোনা বা ব্রায়োনিয়া, এই ওষুধগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসছে। এবছর রাস্টক্স আসছে, মোটামুটি রাস্টক্স যে কোনো সময় আসতে পারে, তো সব ওষুধই সব সময় আসতে পারে, তো কোনো কোনো ক্ষেত্রে আসছে। কিন্তু একটি খুব প্রয়োজনীয় যে মানে ক্লিনিক্যাল ব্যাপারটা, মানে যেটি মনে রাখার মতো, সেটি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ব্রায়োনিয়া বা আর্সেনিক চলে আসছে প্রথমেই। তো সেক্ষেত্রে আপনি 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। যদি ব্রায়োনিয়া সিমটম চলে আসে, আপনি ব্রায়োনিয়া 30 দিন, 2 ডোজ অনুযায়ী বেলেডোনা দিন। প্রচণ্ডতা দেখে, লাল মুখ দেখে, বা বেলেডোনার যেসব সিমটম থাকে, অস্থিরতা, আলোয় চোখ রাখতে অসুবিধা, তো এইসব সিমটমের ক্ষেত্রে আপনি প্রথমে বেলেডোনা 30 দিন, 1 ডোজ বা 2 ডোজ দিয়ে আপনি একটু অপেক্ষা করুন। যদি রোগের প্রচণ্ডটা কমে যায়, পরদিন আপনি 1 ডোজ সালফার দিন, সালফার 30, 10 নাম্বার গ্লোবিউলস একটি 5 ml বা 10 ml শিশিতে আপনি 2-3 ফোঁটা আরএস সহকারে দিন। আপনার কিন্তু এক্ষেত্রে কাজ হবে, আপনি পরীক্ষা করে দেখতে পারেন, আর কোনো ওষুধের প্রয়োজনীয়তা কিন্তু থাকবে না। আরেকটি পদ্ধতি হচ্ছে, বেলেডোনার জায়গায় আপনার ব্রায়োনিয়া সিমটম যদি পারসিস্ট করে, ব্রায়োনিয়া সিমটমটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি ব্রায়োনিয়া সেই একই ব্যাপার, ব্রায়োনিয়া 30 দেবেন, 1 ডোজ বা 2 ডোজ। পরদিন সালফার আপনি 1 ডোজ দিন। আর সব থেকে বেশি যে ওষুধটি কিন্তু বেশি ব্যবহৃত হচ্ছে, সেটি হচ্ছে কিন্তু আর্সেনিক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর্সেনিকটা কিন্তু গত বছর যেমন প্রচার ছিল, এবছরে প্রচারটা কম, কিন্তু আর্সেনিকের প্রয়োজনীয়তা কিন্তু হচ্ছে। আপনি আর্সেনিক 30 ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আর্সেনিক 30 2 থেকে 3 ডোজ আপনি দেবেন। তারপর পরদিন বা একদিন বাদে 1 ডোজ সালফার। এক্ষেত্রে কিন্তু মন্ত্রের মতো কাজ করে, মানে করবেই এটা নয়, কারণ হোমিওপ্যাথির ক্ষেত্রে বারবার আমি একটা কথা বলি যে হোমিওপ্যাথির ক্ষেত্রে কিন্তু কেস টেকিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আপনারা সিমটম মেলাবেন, যেটি সিমটমটি বেশি মেলে সেই ক্ষেত্রে এটি কিন্তু উপকারী। আসলে এক্ষেত্রে সালফার কিন্তু একটি অ্যান্টিসরিক ওষুধ, আমরা অনেকেই জানি। তো অ্যান্টিসরিক ওষুধটি কিন্তু এক্ষেত্রে যে ব্রায়োনিয়া বা বেলেডোনা বা আর্সেনিকের পরে এই ওষুধটির প্রয়োজনীয়তা হয়। সালফার বা হেপার সালফার এক্ষেত্রে অনেকে গুলিয়ে ফেলতে পারেন। তো হেপার সালফ আমরা সাধারণত অস্থিরতা, চঞ্চলতা, খিটখিটে স্বভাব, ঠান্ডা লাগার প্রবণতা, এইসব দেখে, বা পুজ তৈরি হওয়ার প্রবণতা, এইসব ক্ষেত্রে কিন্তু দেখে শুনে হেপার সালফার আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সালফার আসে, অন্যান্য অ্যান্টিসরিক ওষুধও আসতে পারে, সেটি রুগী ভেদে এবং সিমটম ভেদে। তো এইভাবে মানে ক্লিনিক্যাল প্র্যাকটিসের ক্ষেত্রে এই 3-4 রকম সিমটম কিন্তু, বা এই 3-4 রকম পদ্ধতিতে কিন্তু ট্রিটমেন্ট সাধারণত বেশিরভাগই কিন্তু
এইসব ওষুধ সাথে সাথে অনেক সময় এগুলোর বাইরে গিয়ে জেলসিমিয়াম অনেকটা কিন্তু প্রয়োজন পড়ছে। জেলসিমিয়াম তার সাথে অ্যান্টিক্রুড এই ওষুধটিও কখনো কখনো লাগে, বা ক্যামোমিলা এবং সিনা এই ওষুধগুলোর দিকেও কিন্তু আপনারা একটি লক্ষণ অনুযায়ী একটু খেয়াল রাখবেন। ক্যামোমিলা আমরা জানি সবসময় ঝগড়ুটে ভাব, মানে খিটখিটে স্বভাব, তারপর কোলে চড়ে বেড়ানোর প্রবণতা, এই সব ধরনের সিমটমের ক্ষেত্রে বাচ্চাদের বিশেষ করে আমরা কিন্তু ক্যামোমিলা কিন্তু অনেক ক্ষেত্রে কাজে আসছে। হ্যাঁ, তো এইসব সিমটম ওয়াইজ কিন্তু ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি। তবে প্রধানত আমি যেটি উল্লেখ করলাম যে আর্সেনিক, বেলেডোনা বা ব্রায়োনিয়া, কখনো কখনো রাস্টক্স, তারপর একটি অ্যান্টিসেপ্টিক ওষুধ সালফার বা হাইপার সালফার, এই ক্লিনিক্যাল যে পদ্ধতি, এই পদ্ধতিতে অনুসরণ করে কিন্তু অনেকটাই কিন্তু ক্লিনিক্যাল যে প্র্যাকটিস, সেক্ষেত্রে কিন্তু আমি জিরো পটেন্সি অত্যন্ত বেশি পরিমাণে ব্যবহার করি শততমিক ওষুধের থেকে। তো জিরো পটেন্সি ওষুধ নিয়ে অন্য একদিন আলোচনা করব। ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ধন্যবাদ।